আসসালামু আলাইকুম। আমি রাইট অ্যাঙ্গেল টিভি থেকে বলছি। আজকে আমি দেখাবো কিভাবে অভ্র কিবোর্ড সফটওয়্যারটি ডাউনলোড করতে হয়, ইনস্টল করতে হয় এবং কিভাবে লিখতে হয়। চলুন আমরা ভিডিওটি শুরু করি। আর আমার এই ভিডিওটি কোনো এক্সপার্টদের জন্য না, আমার ভিডিওটি শুধুমাত্র বিগিনারদের জন্য। চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করব। এখানে গুগলে আমরা লিখব অভ্র কিবোর্ড লিখব। এখানে অভ্র কিবোর্ড এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা অভ্র কিবোর্ড সফটওয়্যারটি ডাউনলোড করব। ডাউনলোড অভ্র কিবোর্ড, এখান থেকে আমরা সেভ ফাইলটা দিব। অভ্র কিবোর্ড সফটওয়্যারটি ডাউনলোড কমপ্লিট। আমরা ফাইলটা ওপেন করব। রান, ইয়েস, নেক্সট, I accept the agreement, next, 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 then install. Finish. আমরা এখন দেখব অভ্র কিবোর্ড সফটওয়্যারটি ওপেন করে। অভ্র কিবোর্ড আপনারা দেখেছেন যে অভ্র কিবোর্ডটি ওপেন করার পর উপরে এই যে ইংলিশ এই বারটা এসেছে। চলুন আমরা একটু লিখে দেখি মাইক্রোসফট ওয়ার্ডে। আমরা এখন ওপেন করব মাইক্রোসফট ওয়ার্ড। এখানে আমরা লিখব, সাপোজ আমরা লিখতে পারি যে আমি বাজারে যাই। এটা আমরা ইংলিশে লিখলাম। এখন যদি আমরা এটা বাংলাতে লিখতে চাই, আমরা এখানে উপরে যাব, এখানে ইংলিশ, এখান থেকে বাংলা দিব। আর হ্যাঁ, এখানে অনেক সময় দেখা যায় অভ্র ইজি বা বর্ণ এটা থাকে, আপনারা দিবেন অভ্র ফোনেটিক, ইংলিশ টু বাংলা। এটা দেওয়ার পর আমরা এখানে লিখব সেম, আমি বাজারে যাই, আমি বাজারে যাই। এভাবে আপনারা অভ্র কিবোর্ড দ্বারা খুব সহজে ইংলিশ থেকে বাংলা লিখতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারবেন কিভাবে বাংলা লিখতে হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, আর যদি আমার এই চ্যানেলে আপনি প্রথম হয়ে থাকেন তাহলে সুন্দরভাবে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। اهدنا الصراط المستقيم صراط